মায়ের কাছে প্রথম শেখা বুলি, সেই যে আমার হীরের কণাগুলি। আমাদের মাতৃভাষার এক একটা শব্দ আমাদের কাছে হীরের মতন। তাই তো এই ভাষার জন্য আমরা আমাদের প্রাণ বিলিয়ে দিতে পারি অকাতরে। আমাদের মাতৃভাষা বাংলার জন্য অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়া সেই সকল বীর শহীদদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন স্বরশীলন। আমাদের কবিতার এই নিয়মিত আয়োজনটি আজকে সাজানো হয়েছে ২১-এর বিভিন্ন কবিতা দিয়ে। আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় আমরা আপনাদের পাশে পাব। চলুন আমন্ত্রিত আবৃত্তি শিল্পীদের কণ্ঠে শুনে আসি কয়েকটি কবিতা। সহসা আগুন ঢালে ক্রুদ্ধ আগন্তুক, ফাল্গুনের মধুরোদ মুহূর্তেই গনগনে লাল। প্রশান্ত স্কুল বাড়ি ফেটে পড়ে ক্রুদ্ধ প্রতিবাদে। ক্লাস থেকে লাফিয়ে বেরোয় লতিফ প্রথমে, তারপর কিশোর যুবারা। উল্টে পড়ে চেয়ার টেবিল বেঞ্চ। পণ্ডিত মশাই তার প্রাচীন অসিত চোখে প্রশ্ন এঁকে ঝুলিয়ে দিলেন দ্রুত বিশীর্ণ চোয়াল। ততক্ষণে কাঁখের কলসি ফেলে বেরিয়েছে গাঁয়ের মেয়েরা। হাল বাওয়া ক্ষেতের রাখাল এসে মিশে গেছে ছেলেদের বিশাল মিছিলে। শানিত ছুরির মতো হাজার হাজার হাত ফালা ফালা করছে আকাশ। ৫২ বাংলার এই ছবি গেঁথে আছে আমার সত্তায়। এসব তোমার জন্যে অবিনাশী বাংলা আমার। কৈশোরে একদিন আমার সত্তায় তুমি বুনেছিলে প্রগাঢ় স্বপ্নের। রাশি রাশি তাজা বীজ দ্রুত অম্পে সেখানে গজালো কিছু কচি ঘাস পাতা, ফুটল কিছু অনিন্দ কুসুম। অবশ্যই কিছু ছিল বেতালা ক্যাকটাস। পদ্মার শুশুক হয়ে জীবনের জলে ঘাই দিলে আমার চৈতন্যে পাল তুলে দেয় চাঁদের ডিঙারা। ডিঙার ডহর ভরা ইলিশের মতো আমি করেছি ফেরি এই এতকাল। বাংলার বন্দরে বন্দরে রাখা আনন্দের ভোজ তোমার শব্দে গেঁথে রাত্রিব্যাপী কখনো বা মগ্ন হয়ে এঁকেছি বিষাদ ক্ষুধার্ত কাঙাল আর বানভাসী মানুষের। ফাগুন এলেই একটি পাখি ডাকে, থেকে থেকেই ডাকে। তাকে তোমরা কোকিল বলবে? বলো। আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা। কত নামেই তাকে ডাকে, মেটে না পিপাসা। ফাগুন আনে ফুলের তোড়া, কখনো প্রতিবাদ। ফাগুন যেন পাগলা ঘোড়া, মানতে চায় না বাদ। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায়ে লোটে। তাকে তোমরা শহীদ মিনার বলো। আমি যে তার নাম রেখেছি ফেরা, নিজের ঘরে ফেরা। ঘর থেকে যে পথে ওড়ে তেমন বিহঙ্গেরা। ফাগুন যেন ফুফুর আরশি, দেখি নিজের মুখ। ফাগুন শেখায় শুধরে লও হে জীবনের ভুলচুক। ফাগুন এলেই একটি পাখি শাখে, থেকে থেকেই ডাকে। কোকিল বলবে তাকে? বলো। ফাগুন এলেই অলি এসে জোটে, কলিরা পায়ে লোটে। বলবে তাকে শহীদ মিনার? বলো। কবি ও কুকুরদের এইখানে আসতে দিও না, আমাদের সুখের নিদ্রায় ওরা বড় উৎপাত। কবি ও কুকুরদের দূরে রাখো, বিশেষত এই মাসে। ওরা শুধু কবরের মাটি খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। কাল কাসুন্দের পাতা লেপেছি এই হৃদয়ের সুগভীর ক্ষতে। স্মরণের ডালাগুলো একে একে বন্ধ করে লাগিয়েছি চাবি। বাগানের কোথাও পাবে না খুঁজে এক ফোঁটা লাল রক্তপাত। যুদ্ধের সকল চিহ্ন শহরের দেয়ালগুলো কবেই মুছেছে। নিপুণা নটিনী যথা রাতের সকল প্রসাধন খুলে ফেলে পুনর্বার সেজে নেয় নবতর নাচের সন্ধ্যায়। আমাদের রমণীরা কোনো কালে ধর্ষিত হয়েছিল কিনা
তাদের ভ্রুভঙ্গি দেখে, তাদের হাসির ফোয়ারা দেখে ভুলেও পড়ে না মনে। আমাদের জননীরা শুধু মাঝে মাঝে আজও কাঁদে, এই যত বিড়ম্বনা। বিশেষত এই মাসে কবি ও কুকুরদের পাড়াময় আর্তনাদ কানে ভেসে আসে। ওরা শুধু কবরের মাটি খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে। আমাদের বাগানে ফুটেছে ফুল মনোহর বগেনভিলিয়া, ক্রিসেন্থিমাম আর কসমসের বাহারি উদ্যান। শিউলি গাছটা তাই সরিয়ে দিয়েছি কেটে। ওর ফুলে মায়ের চোখের মতো শিশিরের কান্না জমে শুধু। আমরা করেছি চাষ ভিন্নতর হাস্যমুখী ফুলের মরশুম। মাটিতে ভাইয়ের লাশ পচে গিয়ে কবে যেন মিশেছে নিঃশেষ। তাদের দেহের মেদ সকল লাবণ্য মিশে হয়েছে উর্বর। ও বাগান, হায় আমাদের এই জীবনের সকল বাগান। কখনো নদীর মতো অবলীলায় তুমি প্রবাহিত হও, কখনো পাখির মতো অনায়াসে তুমি গান গেয়ে ওঠো, কখনো শস্যের মতো মমতায় তুমি বেড়ে ওঠো, কখনো বৃক্ষের মতো ঋজুতায় দাঁড়িয়ে থাকো, কখনো ফুলের মতো স্নিগ্ধতায় তুমি বিকশিত, কখনো অগ্নির মতো আকুলতায় তুমি প্রজ্বলিত হও, কখনো মাটির মতো প্রাণরসে তুমি অভিষিক্ত, কখনো চাঁদের মতো হাসিতে অকৃপণ। কখনো তোমাকে ঘিরে আমার ভালোবাসা কথা বলে, কখনো তোমাকে ঘিরে আমার কষ্টগুলো আনন্দে নেচে যায়, কখনো শত্রুকে ঘায়েল করো মুক্তিসেনার হাতে ঝলসে ওঠো অব্যর্থ আগ্নেয়াস্ত্রের মতো, কখনো মিত্রকে বুকে টেনে নাও দুঃখিনী বোনের অবিনাশী স্নেহে। তুমি তো বাক্য নও শুধু কিংবা বর্ণমালা, তুমি তো একই সঙ্গে আমার স্তন্যদাত্রী জননী ও প্রেমিকা। ভাষা আন্দোলনের সঙ্গে কবিতার একটি নিবিড় সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের রেশ ধরেই মাতৃভাষার গৌরবময় ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে রচিত হয়েছে অনেক কবিতা। চলুন শুনে আসি আরও কিছু কবিতা। তোমার সাথেই তো তুই তোকারি, তোর সাথেই তো আবোল তাবোল, আধখানা স্বাদ সোহাগ ভরা, ফষ্টি নষ্টি চিমটি টোকা, ভিমরি খাচ্ছি যখন তখন, তবু তোর নাক মুখ দিয়েছি, সুরের ব্যতিব্যস্ত ভঙ্গি সাবরে খাচ্ছে সুখদ রেণু। আমি তো তোর বিদ্যা চাই না, রাখিস মা এই দাসরে মনে, ভ্রূণ ভণিতা ভাঙতে যদি বিফলতাই ঘটে, ঘটুক, অ্যামনায়োটিক জল তারল্যে খেলতে খেলতে জীবন যাবে। তুই তোকারির আম্মা না হয় তোমায় ঘিরেই ঘুরতে থাকবো। আপা আমার আম্মা, আপা আপার আমার মতন প্রিয়তমা, শিশু শাবক নখে এবং দুধ দাঁতে যে আঁচড় খাচ্ছি, পাচ্ছ কিটের, পাচ্ছ সারা এই যে আমি হাত পা নাড়ছি, তলপেটে কি ঢেউ লাগে না? নাভি এবং প্রজাপতি একটু ওটের পায়ে যদি, তাও রাখিস মা এই দাসরে মনে। 10 মাস 10 দিন কি হয়নি, আমায় কি তুই উগরে দিবি? এই অগাস্টে 25 বছর পূর্বে তবু সময় হয়নি। আম্মা আমার আম্মা আপা, প্রিয়তমর মতন আম্মা, ভ্রূণ ভণিতার ছদ্মবেশে আর কতদিনে থাকবো পড়ে। আমার তো চোখ মুখ ফুটেছে, অস্থিমজ্জা বাড়ছে ভালোই, চোখের ঘ্রাণেই বুঝতে পারি কি বস্তু কদ্দূরে আছে, কদ্দূরে কোন যুদ্ধক্ষেত্রে আমার মানুষ মরছে বৃথা। যুদ্ধক্ষেত্র থাকুক পতীত, আবাদ করলে তোমরা করো। আমার তো চোখ মুখ ফুটেছে, আমি সবের অর্থ বুঝি। 72-এর এই অগাস্টে আমার 25 বছর পূর্বে। 25 বছর অনেক বয়স, আমার তো চোখ মুখ ফুটেছে। আবাদ করলে ফলবে সোনা, আমি তেমন যুদ্ধে যাব। 10 মাস 10 দিন হয়েছে, এবার আমায় উগরিয়ে দে। আমরা কি ছুঁয়েছি তবে
আকাশের নীল, চাঁদের টুকরো দিয়ে সাজিয়েছি ঘর, বাতাসে সাঁতার কেটে উড়ে গেছি শুকনো পাতার মতো, হাতের রেখার মতো দক্ষিণে বয়ে গেছে নদী। আমরা কি সে নদীর লাল জলে ডুবিয়েছি পা? তবে কেন একুশ একুশ বলে শীষ দেয় দুপুরের পাখি? দেয়ালে মুরাল আঁকে কেমন তবে উচ্চতায় বেড়ে ওঠে 52 শহীদ মিনার? নগ্ন পদে দীর্ঘ হয় 21 শোকার্ত মিছিল। প্লেকার্ড ধরেছি হাতে, ভয় নেই উঠুক স্লোগান, ফুসফুস ভরে যাক অক্সিজেনে, পৃথিবীর দেয়ালগুলো পোস্টারে ভরে যাক, সাজানো বর্ণমালা টুপটাপ ঝরে যাক কুয়াশার মতো। তাকিয়েও দেখব না আকাশের কড়িকাঠ, ছোব না রংধনু, নেব না গোলাপ, বিমূর্ত আলপনা হাতে নিয়ে ঘুরব শহর। কোনো কোনো দিন যেন অন্য দিনের মতো নয়, কোনো কোনো দিন যেন খুলে দেয় দরজা আশ্চর্য, কোনো কোনো দিন যেন গোলাপ বেলির গন্ধ বয়, কোনো কোনো দিন যেন রক্তে জ্বেলে দেয় দীপ্ত সূর্য। অন্য সব দিনগুলো অবিকল দিনের মতো, অন্য সব রাত্রিগুলো ঘন নীল রাত্রি যেন ঠিক। দু একটি দিন শুধু স্বর্গভ্রষ্ট রাত্রির কম্পন, দু একটি রাত্রি শুধু নীল কালো রাত্রির অধিক। অজস্র দিনের মধ্যে জ্বলেছে 21শে ফেব্রুয়ারি। সালাম, বরকত, শফি, রফিক, জব্বার। আত্মায় আহত হয়ে তুলেছে উদ্দীপ্ত তরবারি। সালাম, বরকত, শফি, রফিক, জব্বার। আমাদের আকাশের নব নব নক্ষত্র সম্ভার। সালাম, বরকত, শফি, রফিক, জব্বার। রক্ত ভেজা রাজপথই গোলাপের অনিন্দ উপমা, প্রতিবাদে ফুঁসে ওঠা সুপ্ত এই জনপদ। জলবায়ু মৃত্তিকা শিশির ভয়ঙ্কর জ্বলে উঠেছিল, অমৃত সন্তান লাখো মানুষের গর্জে ওঠা দৃঢ়বদ্ধ শানিত মিছিল। রক্ত ছাড়া ভাস প্রাণের প্রতিষ্ঠা সম্ভবপর ছিল না, ছিল না। শুধুই কি ভাষা? স্বাধিকার চেতনার প্রজ্বলনে ধারালো সানানো বজ্র ফুল ফুটেছিল। হিংস্র কুটিল সব ষড়যন্ত্র দমন পীড়ন ভাসিয়ে দিয়েছে সেই রক্ত অশ্রুধারা। বিদ্রোহ প্লাবনে সূর্যের অহঙে আঁকা শহীদের স্মৃতিসত্তা, স্বপ্ন ইতিহাস। মাতৃভাষা মানেই মায়ের মমতা, মায়ের স্নেহ। মাতৃভাষা মানেই আকাশে সোনালি রোদ্দুর। সেই সোনালি রোদ্দুর কখনো কালো মেঘে ঢেকে যাবে তা আমরা কল্পনাও করতে পারি না। আমাদের কল্পনা জুড়ে থাকুক শুধু মা, মাটি এবং মাতৃভাষা। এই শুভ প্রত্যাশা নিয়ে শেষ করছি আমাদের আজকের আয়োজন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।